আজকে আপনাদেরকে দেখাবো টিকার কিছু টেলিস্কোপিক রড, টেলিস্কোপিক বা অ্যান্টিনা যেটাই বলে। আপনারা চাইলে এখান থেকে আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে ঢাকা মহাখালী টিভি গেট ব্র্যাক সেন্টারের অপোজিটে। আজকে দেখাতে যাচ্ছি, এটি হচ্ছে টেলিস্কোপিকের মধ্যে টিকেএল। এটি আমাদের কাছে বর্তমানে 8, 6, 7, 8 এবং 12 ফিট আছে বর্তমানে। তারপরে হচ্ছে এটি গ্যালেন্ট, নোবেল গ্যালেন্ট। এটি বর্তমানে আমাদের কাছে 8, 9 এবং 12 ফিট রয়েছে, নোবেল গ্যালেন্ট। তারপরে এটি হচ্ছে টিকেএলে, যেটি দেখিয়েছিলাম আগেই, 12 ফিটটা। এটা টিকেএলে 12 ফিট। তারপরে হচ্ছে টিইউএলসি, এটি 10 ফিট এবং এটি 9 ফিট রয়েছে। টিইউএলসি 10 ফিট এবং 9 ফিট। তারপরে হচ্ছে টিকা টেলিপার্টনার। টিকা বর্তমানে আছে হচ্ছে 8, 9 এবং 12 ফিট। টিকা টেলিপার্টনার 8, 9, 12 ফিট রয়েছে। এটি 9 ফিট এবং এটি হচ্ছে 12 ফিট এবং 8 ফিট রয়েছে। তারপরে হচ্ছে সামিরা বিগ গেম, যে অনেক কালারফুল একটি রড এবং স্ট্রং। সামিরা বিগ গেম, এটি আমাদের কাছে রয়েছে 9, 10, 11, 12 এই কয়টি সাইজে রয়েছে সামিরা বিগ গেম। এবং আমাদের কাছে রয়েছে হাতছিপ, সামিরা বিগ গেম। এটি হচ্ছে 12 ফিট, আগেরটি ছিল 10 ফিট এবং 11, 9, 4টা সাইজ আছে। আর এটি হচ্ছে হাতছিপ, আমাদের কাছে টেলিপার্টনার হাতছিপ রয়েছে। এটি দুইটি সাইজে আছে, 10 ফিট এবং 12 ফিট, দুইটা সাইজে রয়েছে টেলিপার্টনার হাতছিপ। আপনাদেরকে একটু খুলে দেখাই। টেলিপার্টনার হাতছিপ, এটি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন 10 ফিটটা, 10 ফিট হাতছিপ টিকা টেলিপার্টনার। দুইটি সাইজ রয়েছে, 10 এবং 12।